হাই ফ্রেন্ডস, গুড মর্নিং টু অল অফ ইউ। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ইন আওয়ার নিউ ব্লগ। তো উইদাউট এনি ডিলে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল 7টা। চলো তোমাদেরকে দেখাই আগে। আজকে এত সকাল সকাল ব্লগটা শুরু করেছি। অ্যাকচুয়ালি এখন উঠেই সকাল সকাল রান্না বসাবো। ঠিক আছে, সারাদিনে রান্নাটা একবারে সকালেই করে নেবো। সকালের রান্না, রাতে মানে দুপুরের রান্না সবই এখন করে নেবো। তো যাই হোক, এখন বেশি আর বক বক করবো না। চলো কাজ বাজগুলো তাড়াতাড়ি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। তাহলে চলো। এখন কেউই ওঠেনি, ঠিক আছে। অরিন এত সকালে মানে খুব জোর করে উঠিয়ে দিলে, ডাকলে তাহলে ওঠে, নাহলে। আর এখন যেহেতু ঘুমিয়ে রয়েছে, সেহেতু আমার আরও ভালো হবে তাড়াতাড়িগুলো কাজগুলো সেরে নিতে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, চলো। দেখো, এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। সকাল সকাল উঠেছি, মানে অনেকক্ষণ আগেই আমি উঠেছি। আর যাই হোক, সবজিগুলো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো রয়েছে কাতলা মাছ, মাছের ঝোল হবে। আর একটা সব মিক্সড ভেজ হবে। তো চলো। তো বন্ধুরা, দেখলে তোমরা, গ্যাস জ্বালিয়ে নিয়েছি। একদিকে ভাত বসাবো আর একদিকে তরকারিটা করব। তো এখন আমি আগে চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে কিন্তু ভাতের জল আর কড়াই আমার বসানো হয়ে গেছে। চাল ধোয়াও আমার কমপ্লিট। এখন আগে আমি এগুলো দিয়ে দেবো হাঁড়িতে। আর এদিকে এখন আমি মাছটাকে ধুয়েই রেখেছিলাম ফ্রিজে, তাও আর একবার একটু ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আর এখন আমি ওভার ভয়েস দিচ্ছি, কেন কি সকালবেলা তো গলাটা একটু ভাঙাই থাকে। আর কথাটা না, আমি যা দেখছি কেমন ক্যারক্যার ক্যারক্যার করছে। তো যাই হোক, আর রান্না করতে করতে কথা বলতে গিয়ে একটু মানে তাড়াহুড়োই ছিল সকাল সকাল রান্নাটা করার জন্য। তো এর জন্য এখন আমি ওভার ভয়েস দিচ্ছি। এদিকে দেখো, তেল গরম হয়ে গেছে, তার উপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে তেলটা না ছিটে আসে মাছ ভাজতে গেলে। তো এবারে আমি কাতলা মাছের পিসগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো চলো মাছটা পুরো ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমার মাছ প্রায় ভাজা হয়ে এসেছে। আর একবার জাস্ট উল্টে নিয়ে আমি মাছগুলোকে এবারে তুলে নেব। আর এই যে মাছটা দেখছো, এটা না কাটার মানে ওই পিঠের দিকে যে মাছটা থাকে সেটা। তো ওটা ভেজে আমি চচ্চড়িতে দেব। চচ্চড়ির জন্য আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। একটা মানে মাছের কাটা দিয়ে আর এই বিভিন্ন রকম সবজি দিয়ে আমি এই চচ্চড়িটা বানাবো। তো এই মিক্সড ভেজ বা চচ্চড়িটা বানানোর জন্য আমি এখানে আলু, বেগুন, বরবটি আর কুদলি নিয়েছি। তো এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু ভাপিয়ে নিয়ে লবণ আর হলুদ, লবণটা আগেই দিয়ে দিলাম, হলুদ দিয়ে এরপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো মাছের কাঁটাগুলো। পিঠের দিকে যে কাঁটাগুলো থাকে না, সেগুলো
ঝোলের মধ্যে দিলে অতটা ভালো লাগে না, কিন্তু এরকম একটা মিক্স ভেজের মধ্যে বা চচ্চড়ির মধ্যে দিলে পরে আমার তো দারুণ লাগে। জানি না তোমাদের কেমন লাগে, জানিও। এরকম মিক্স ভেজ তোমাদের খেতে কীরকম লাগে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি একটু কাঁটাগুলোকে ভেঙে দিচ্ছি। আর আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটু রসটা টানিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। চচ্চড়ি আমার কমপ্লিট। এখন আমি কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি মাছের আলুটাও ভেজে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু লবণ আর সামান্য একটু হলুদ ছিটিয়ে দেবো, যাতে তোমার তেলটা না ছিটে আসে। দিয়ে মশলাটা ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, এটা মাছের ঝোলের জন্য। তো দেখো বন্ধুরা, মশলা আমার কষানো প্রায় হয়ে এসেছে, তেলও ছেড়ে আসছে পাশ দিয়ে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবারে আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখো মশলার সাথে আলু ভালো মতো কষানো হয়ে গেছে, যেহেতু ভাজা ছিল বেশিক্ষণ আর কষাতে হবে না। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মশলার যে জলটা ছিল সেটা, আর একটু সামান্য জল দেবো। মাছটা দেওয়ার পরেও ঝোলটা আর একটু ফুটবে, তো সেই জন্য আমি এর মধ্যে আর সামান্য একটু জল দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ঝোল আমার রেডি, তেল ছেড়ে এসেছে ওপর দিয়ে, আর এটা হয়েও গেছে। এদিকে আমি অরিনের বাবার টিফিনটা, মানে দুপুরে যে লাঞ্চটাও করবে সেটা রেডি করে ফেলেছি। ভাত, মিক্সড ভেজ আর মাছের ঝোল, এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর সকালবেলা এখন মানে ব্রেকফাস্ট করে যাবে, ওই মিক্সড যে সবজিটা বানালাম সেটা রুটি দিয়ে খাবে, আর তার সাথে রয়েছে আম আর মিষ্টি। এই হচ্ছে ওর বাবার খাবার। আর এদিকে এখন এতক্ষণে অরিন ঘুম থেকে উঠেছে, মানে জাস্ট আর কি বলবো, উঠে তাও দেখো না কি কষ্ট হয়ে যাচ্ছে, ব্রাশ নাড়াতে পারছে না, এরকম একটা ব্যাপার। ঘুম আর মোটে ওর কমপ্লিট হয় না, ঠিক আছে। যাই হোক, রাত্রি অবধি জ্বালাবে। আর এদিকে দেখো 9টা বাজে এখন। এদিকে আমার বিছানা গোছানোও মোটামুটি প্রায় কমপ্লিট। বাকি কাজগুলো চলো তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো সেই সকালবেলার পরে আর এখন এই সন্ধেবেলা ফেরতে আসলাম তোমাদের সাথে কথা বলতে। তাড়াতাড়ি করে কাজ বাজ তো সেরে নিচ্ছিলাম, দেখে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। এত মাথা ব্যথা করছিল, মানে কেন জানি না, আর গরমেও এত অস্বস্তি হচ্ছিল। তো সেই ঘুম দিয়ে এই সন্ধ্যাবেলা উঠেছি, চোখ টোকগুলো দেখো কীরকম ফুলে উঠেছে। তো যাই হোক, আর এইদিকে এখন অরিন বসে গেছে পড়াশুনো করতে, আর আমরা খাবো এখন মুড়ি, ঠিক আছে, তরকারি আর মুড়ি। তো বলছে খাবো না, কিন্তু মুখে দিলে সবই খেয়ে নেবে। এই যে আহা, বাইরের খাওয়ার একদম এক্সপার্ট হয়ে গেছে। মুড়ি কি খায় কেউ? ফুচকা খেতে হবে না? তো চলো আগে খেয়ে নিই আমরা এখন। তো বন্ধুরা, পড়াশুনো করে টরার পরে রাত্রে রান্নাবান্না করলাম, একটু ভাত, মানে অরিন আর আমার জন্য একটু ভাত করলাম, আর ওর বাবার জন্য রুটি আর একটা মিক্সড ভেজ করলাম।
দিয়ে খাওয়া দাওয়া মোটামুটি মোটামুটি না কমপ্লিট। আর এখন হচ্ছে গিয়ে কিচ্ছু করব না, জাস্ট শুয়ে পড়বো। গরমে আর ভালো লাগছে না, জানি না ঘুমোতে পারবো কি না। ইদানিং এমন হচ্ছে কি রাত্রিরে গরমের জন্য ঘুম হয় না, আর সারা দিন ঘুম পায়। তো যাই হোক, আর বেশি বকবক করব না। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই সাথে থাকো, পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসি। টাটা, বাই বাই, গুড নাইট, সি ইউ সুন। Thank you for watching this video to all of you guys.